हेलो फ्रेंड्स, वेलकम बैक टू आवर चैनल चुंकीज एंड स्वाथीज वर्ल्ड। आबारो तोमादेर सकलके आमादेर न्यू एकटा ब्लगे अनेक अनेक स्वागत। तोमरा सकले केमन आछो? आशा करी सबाई खूब भालो आछो, आमराओ बाड़ी प्रत्येके अनेक भालो आछि। तो एखन जेटा देखछो सेटा होच्छे आमरा आजके प्रथमेई ब्लगटा स्टार्ट करछि आमादेर घरे ठाकुरके दिये, कारण आज सकलेर बाड़ितेई प्राय एकटा तो पुजो आछे, सबाई जानो केन। तो ठाकुरमशाई चले एसेछे ठीक ওনার টাইমে এবং পূজো করা শুরু করে দিয়েছে। তো আমিও জিজ্ঞাসা করে নিলাম একটা ভিডিও করব ঠাকুরমশাই, বলল হ্যাঁ করো, ঠিক আছে। তো স্টার্ট করে দিয়েছি, দেখো আমাদের ঠাকুরমশাই কীভাবে পুজো করে, এবং শুরুটা যখন ভালো হয়েছে শেষটাও নিশ্চয়ই ভালোই লাগবে। চলো। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ओम विष्णु तद विष्णु परमांग पदम सदा वसन्ति सुदयं देवं चक्षुरातम ओम विष्णु ओम विष्णु ओम विष्णु ओम अपवित्र पवित्र वाम सर्वावस्थं गतोऽपि वाम जस्सरे कुण्डलीकक्षं सभाज्यभ्यं करसूचि मालो मालो वाचि मालो वाचि मालो वाचि मालो वाचि सरोन्ति सालव सालवा सर्वे सर्वकार्येषु सीमालव सीमालव सीमालवा ओम शुक्लाम्बरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजां प्रसन्नवदनं दहिश्ला सर्वविघ्नकोसन्तये नमो सीते सकालकल्याण भाजनं जत्र जायते पुरुषमस्तमायं नित्यं गजयामि शरणागरि जनामि धर्मं लोचवे निमित्ति जनम धर्मं लोचवे निमित्ति दयार्षि केशरनिस्त्रेण यथा निदुक्तस्मिन् तथा करमि मम बन्धादि द्रवेभ्यो नमः बन्धादि द्रवेभ्यो नमः बन्धादि द्रवेभ्यो नमः इति बन्धा पुष्पे बन्धादि द्रवेभ्यो नमः एतादधिपातय देवाय भगवान् विष्णवे नारायणाय वा एतत्सम्प्रदानय ॐ महाराशो लक्ष्मी देवी माता वै नमो नमः ॐ मङ्गलकाय नमः गङ्गे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलेऽस्मिन् सन्निधिं कुरु श्रीगादशक्ति कमलासनाय नमः ओम स्व आसन मंत्रिश्व निरोविष्ट ऋषि सूतलम छंदो कूर्म देवता आसनोपवेशन वियोग ओम पृथ्वीतरितलौका देवित्तं विष्णुर्नाजिता पंचधारय गमामित्तं वहितं कुरुचासन नमः वाणी गुरुभ्यो नमः परम गुरुभ्यो नमः परापर गुरुभ्यो नमः गुरुभ्यो नमः दक्षिणे मनीषाय नमः पश्चात् परिभ्यो नमः मूर्धे ब्रह्मणे नमः अदेय अनन्ताय नमः हृदये नारायण सन्मुखे पूजिता पंचदेव देवी सहिताय महाराश लक्ष्मी देवी माता वै नमो नमः तोग पुष्पे भोग नमः पुष्पो केतुराज अतिशतम सम्मुदाय नमः पुष्पे पुष्पे महापुष्पे सुपुष्पे पुष्प संभावे ष्णुर्नवलब्धाष्णुर्नवलब्धाष्णवसे मकरास्ति भास्कर मकर संकृत हम सरी श्री गोत्रापिचंद्रदेव सर्वणा मुक्ति कामया पंच देवता प्रिया पूर्वक राजलक्ष्मी देवी माता प्रिया कर्मणि कर्मांगे भूत कर्मं करिष्यामि ओम जज्जारत दुरो मुदी तदैश तदेवेदि यदीतं यदेकं तन्निमशिव संकल्पितमस्तु नमोऽलङ्कारं शुभाय भवतु ओम ऊर्वशा गंगनपतये नमो नमः निते बन्धा सर्वविघ्नाश सिद्धिदात गणेशाय नमः धूपं गणेशाय दीपं गणेशाय नमः सगीत शुभकरुणामन्ना नैवेद्यं गणेशाय नमो नमः ओम एकादन्तं महाकाय
ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে পুজো আছে, পিঠে পার্বণ, তাই এই যে আজকে নিরামিষ রান্না। তো নিরামিষ রান্নায় কী কী হয়েছে চলো তোমাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বিউলির ডাল, আর এখানে হচ্ছে শিম সর্ষে, দিদিভাই দারুণ বানায় এটা জাস্ট। এখানে দেখি কী আছে, এখানে হচ্ছে ফুলকপি, আলু, পোস্ত দিয়ে ভাজা, আর বিউলির ডাল, আর এই শিম সর্ষে। তো আজকে আমাদের লাঞ্চের মেনু তোমরা দেখে নিলে, আর পাঁপড় ভেজে নেওয়া হবে, ব্যাস কমপ্লিট। যেহেতু নিরামিষ আজকে এইসবই হয়েছে। দিদিভাই শুরু করে দিয়েছে এখানে তার তরকারির প্রিপারেশান, কারণ তরকারি দিয়ে একটা পিঠে হবে, আর হবে মানে নারকেলের পুর দিয়ে পিঠে। তো দিদিভাই স্টার্ট করে দিয়েছে তরকারিতে, ফুলকপি আলু দিয়ে শুকনো শুকনো করে তরকারি করবে, দারুণ লাগছে দেখতেই, তার মানে খেতে আরও কত টেস্টি হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এই যে আমিও শুরু করে দিয়েছি নারকেল কোড়া, কারণ নারকেলের পুর হবে। আমি নারকেল আগে একদমই কুটতে পারতাম না, দিদিভাই আমাকে শিখিয়ে দিয়েছে কীভাবে নারকেল কুটতে হয়। তো আমি নারকেল কোড়া স্টার্ট করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করতে হবে, নাহলে অনেক রাত হয়ে যাবে। আর আজকে আমাদের রাতে ডিনারও বলতে পারো পিঠেই, মেয়ের শুধু একটু দুধ রুটি করে দিয়েছি, ব্যাস। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন এই যে সুইচ হয়েছে, ম্যান সুইচ হয়েছে। দি ভাই একটা স্মাইল দে, দাদা একটু ভালো করে স্মাইলটা দে, দিদি দে না একটা ফটো তুলব, কারণ সুইচ হয়েছে। এই যে আমার মেয়েকে এখন খাওয়ানোর টাইম হয়ে গেছে, আপনাদের তিথি বুড়িকে ওকে খাওয়াবো, তাই দিদি ভাই বাকি দুটো করে নিচ্ছে। ওর মা করছিল ডারকলটা, আমি করতে বসছি, হয়ে গেছে, মায়ের হাত ব্যথা করছে। নিজে থেকেই বলে গো, ওর নিজে থেকেই বদমাই। তো ফ্রেন্ডস এই দিকে দেখো আমাদের তরকারি রেডি। এখানে কি কি আছে বলো তো, এখানে ফুলকপি আছে যেটা প্রায় বলে গেছে, আলু আর কড়াইশুঁটি দিয়ে এক ধরনের শুকনো শুকনো তরকারি করা হয়েছে, বুঝতেই পারছো আলাদা তরকারি হবে। আর এখানে এসে দিদিভাই করছে, এটা হচ্ছে নারকেলের পুর দেওয়া হবে, যেটা নারকেল আর গুড়ে দিয়ে দারুণভাবে। ভাই পেটে কি ইঁদুর দৌড়াচ্ছে, তোমার ভিডিও দেখতে থাকো। এই যে এখানে স্টার্ট করে দিয়েছি আমরা পিঠে পুলি মানে পিঠেরই প্রিপারেশান। তো দেখতে পাচ্ছ বাবা, আমি, দিদিভাই তিনজনেই বসে পড়েছি পিঠে বানাতে। প্রতি বছরই আমরা তিনজনে বসে পড়ি, সব রেডি টেডি করে বসে পড়ি সবাই মিলে, এবং পিঠে বানানো স্টার্ট করে দিয়েছি। আর হাসতে হাসতে খেলতে খেলতে কী সুন্দর পিঠে বানানো শুরু হয়েছে, বাবাও দারুণ পিঠে বানায়। এই যে শুরু করে দিচ্ছে দেখো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করবে না। স্টার্ট হয়ে গেছে, বুঝতেই পারছো। আর এখানে ফার্স্ট স্টেজ হয়ে গেছে, একটা দেখতেই পাচ্ছ, এগুলো সব কাঁচা রয়েছে, আবার বসানো হবে। আর যে গুড়ে ইয়ে নারকেলের পুর বেঁধে গেছিলো, নাড়ু হয়ে গেছে, ওগুলো বাবা মা নিয়েছিল। আর এগুলো তরকারি, ও বেঁচে আওয়া যে তরকারিগুলো হয়েছে, ওই পাতে একটা গেছে আর ওই পাতে একটা গেছে, আমরা খাবো। দিদিভাই মোটামুটি কমপ্লিট, দিদিভাই এবার যেটা আসল দুধের সেটাই বানানো শুরু করবে। আর একজনের টেস্ট করা হয়ে গেছে, দিদি কেমন খেলে মিষ্টি, ভালো মিষ্টি। আর আমি তরকারি এখন কী করছি দেখবে, এই দেখ তরকারি বেজেছিলো, খুব জোর খিদে পেয়েছে, কী করবো, মুড়ি দিয়ে মেখে খাচ্ছি।